আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ভেরি ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জে আছে অয়েলি চিকেন কষা সেম। আর আজকে চ্যালেঞ্জ করবো আমি আর জামিল। দেখি আজকে চ্যালেঞ্জে কে উইনার হয়। চ্যালেঞ্জে উইনার হলে পাবে চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। রেডি? 1 2 3 খুবই অল্পর জন্যে আমি হেরে গেছি। যদি আমার চ্যালেঞ্জগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। আর পুরস্কার জামিল পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।